নমস্কার, শুভ সন্ধ্যা। সম্মানিত অতিথিবৃন্দ, শুভানুধ্যায়ী এবং উপস্থিত শ্রোতাবৃন্দ, আমি সৌরদীপ অধিকারী মোদক ট্রেনার একাডেমি আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় আমি কি গান গাবো যে ভেবে না পাই। আজকের এই সুরললিত সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি এমন এক সাংস্কৃতিক অনুষ্ঠানে যেখানে সঙ্গীতের মাধুর্যে আমাদের মন ও মনন আরো সমৃদ্ধ হবে। আমাদের আজকের অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে রয়েছেন তাদের পরিচয় আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া এক বিশেষ আনন্দের বিষয়। প্রথমেই যার কথা বলবো তিনি হলেন শ্রীমতী ঝিমলি চক্রবর্তী মহাশয়া, একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। তিনি মনে করেন সঙ্গীত শুধু শিল্প নয়, এ এক অন্তরাত্মার আরাধনা। ছোটবেলায় মায়ের কাছ থেকেই তার সঙ্গীত শিক্ষার সূচনা এবং অনুপ্রেরণা। সেখান থেকেই তিনি গানকে জীবনের ধর্ম বলে গ্রহণ করেছেন। তার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আধুনিক গান ও লোকসঙ্গীতের অনুরণন শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। বহু বছর ধরেই তিনি সঙ্গীত শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়াও স্বস্তিকা মুখোপাধ্যায়, মলয় শঙ্কর চট্টোপাধ্যায়ের কাছে তিনি শিক্ষা গ্রহণ করেছেন। পরবর্তীতে চিত্রলেখা চৌধুরী, বর্তমানে বর্ষিয়ান সঙ্গীত শিল্পী শ্রী চিরঞ্জিত গুহর কাছে গান শিখছেন। এছাড়াও তিনি বেশ কিছু প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত রয়েছেন: আনন্দধ্বনি, কুশাঙ্কুর, বাতায়ন, রম্যধ্বনি, রবীন্দ্র চর্চা কেন্দ্র প্রমুখ। এরপর আমাদের আজকের দ্বিতীয় শিল্পীর কথায় আসব। তিনি হলেন শ্রী সুজিত পোদ্দার মহাশয়। কলকাতার পূর্ব পুটিয়ারিতে বসবাসকারী এই সঙ্গীতপ্রেমী মানুষটি ছোটবেলা থেকেই গানের প্রতি এক গভীর আকর্ষণ অনুভব করতেন। বস্তুত বলা চলে তার সেই নিষ্ঠা এবং আকর্ষণ থেকেই সঙ্গীত শিক্ষার মূল সূচনা হয়। পরে প্রয়াগ সঙ্গীত সমিতি, এলাহাবাদ থেকে শাস্ত্রীয় সঙ্গীত ও নজরুল গীতিতে সঙ্গীত প্রভাকর ডিপ্লোমা অর্জন করেন। যদিও তিনি পেশায় চলচ্চিত্র জগতের একজন অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার, তবুও সঙ্গীত তার নেশা, বলা চলে তার হৃদয়ের দ্বিতীয় প্রাণই বটে। এই দুই বিশিষ্ট সঙ্গীত শিল্পীর অনন্য উপস্থাপনা আমাদের আজকের সন্ধ্যাকে করে তুলবে আরো প্রাণবন্ত এবং সৌন্দর্যমণ্ডিত। এই অপূর্ব সঙ্গীত সন্ধ্যায় সকলকে শুভেচ্ছা জানিয়ে আমাদের মাননীয় শিল্পীদ্বয়কে অনুরোধ করছি ওনাদের আজকের সুন্দর উপস্থাপনা শুরু করার জন্য। ধন্যবাদ। ম্যাম মিউটটা অন করুন। ম্যাম, হ্যালো হ্যালো, আমার কথাটা শুনতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ ম্যাম, শোনা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ঝিমলি ম্যাম, বলছি যে আপনার না মিউটটা অন করুন, মিউটটা অফ আছে। সাউন্ড শুনতে পাচ্ছি। না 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 ম্যাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নমস্কার। আজকে এই আমি কি গান গাবো যে ভেবে না পাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমি আপ্লুত। মোদক ট্রেনার একাডেমি এদের এই আয়োজন। আজকের অনুষ্ঠানের শিরোনাম আমি কি গান গাবো যে ভেবে না পাই। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য পরিচালক মণ্ডলীকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। রবি ঠাকুরের প্রতি অনিঃশেষ শ্রদ্ধা জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরুর আগে কিছু কথা। আমাদের সমাজ সভ্যতার এখনকার অবস্থা কি রকম? জীবন যন্ত্রণা নিয়ে আমাদের সবার প্রশ্ন। আমরা কোন অবস্থানে, অনুকূল কি প্রতিকূল ভাবছি? ভাবুন, আপনারা ভাবুন। রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছে সমাজ কল্যাণে, মানব কল্যাণে শহুরে ও গ্রামীণ সংস্কৃতির মেলবন্ধন বজায় রেখে জীবনকে পারিপার্শ্বিক পীড়ন থেকে এড়িয়ে পেরিয়ে তিনি এখনো জেগে, তিনি সচকিত। আমার প্রথম নিবেদন, প্রথম যুগের উদয় দিগঙ্গনে, প্রথম দিনের নেমে যাবে, প্রকাশ পিয়াসী ধরিত্রী বনে বনে সুধাই ফিরিল, সুর খুঁজে পাবে কবে? প্রথম যুগের উদয় দিগঙ্গনে, এসো এসো সেই নব সৃষ্টির কবি, নব জাগরণ যুগ প্রভাতের রবি। এসো এসো সেই নব সৃষ্টির কবি, নব জাগরণ যুগ প্রভাতের রবি। গানে নেছিলে নব ছন্দের তালে, তরুণী উষার শিশির স্নানের কালে, আলো আধারের আনন্দ বিপ্লবে, প্রথম যুগের উদয় দিগঙ্গনে। সেখানা জিও নানা রাগ রাগিনীতে, শোনাও তাহারে আগমনে সঙ্গীতে, যে জাগায় চোখে নূতন দেখার দেখা, যে জাগায় চোখে, যে সে দাঁড়ায় ব্যাকুলিত ধরণীতে, বননী নীলিমার বিলব সীমানাটিতে, যে সে দাঁড়ায় ব্যাকুলিত ধরণীতে, বননী নীলিমার বিলব সীমানাটিতে, বহু জনতার মাঝে অপূর্ব একা, যে জাগায় চোখে নূতন দেখার দেখা,
নব পরিচয় বিরহ ব্যথা যে হানে, নব পরিচয় বিরহ ব্যথা যে হানে, ভালো প্রাতে সঙ্গীত সুরতে, দূর আকাশে অরুণিময় উৎসবে, প্রথম যুগের উদয় দিগঙ্গনে, প্রথম দিনের উষার নিবিন্ন চাঁদে, প্রকাশ পেয়াসে ধরিত্রী বনে বনে, সুধায় পীরের সুর খুঁজে পাবে কবে, প্রথম যুগের উদয় দিগঙ্গনে। আমি দ্বিতীয় একটি গান গাইছি। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে, আকাশে হাত তুলে সে তার পানে তার পানে তার পানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বইধে, আধারের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বইধে, নিশীথের বুকের মাঝে এই যে অমল উঠল ফুটে রে, নিশীথের বুকের মাঝে এই যে অমল উঠল ফুটে রে, উঠল ফুটে স্বর্ণ কমল, আগুনের কি গুণ আছে কে জানে কে জানে কে জানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। এবার সুজিত দা আপনি পরিবেশন করুন। নমস্কার। আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা এবং
যারা উপস্থিত আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। শোনা যাচ্ছে? বলছি শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে। যেন মন ভালোবাসার মানে তোমার মানে জয় যেন গভীর আশা তোমার কানে তোমার কানে তোমার কানে সকল ভালোবাসা তোমার কানে তোমার কানে তোমার কানে চিত্ত মম যখন দেখা তারা যেন দেয় সে চিত্ত মম যখন যেথা যেন সে যত বাধ যেন ভালোবাসা তোমার এবার যেন শেষে হয় পরম তোমার গানে তোমার গানে তোমার গানে এবং তোমার এ অন্তর এই জীবনে যা কিছু সুন্দর এ অন্তর এই জীবনে যা কিছু সুন্দর দুনিয়ার বেদে তোমার
তোমার গানে তোমার গানে সকল ভালো তোমার পানে তোমার পানে তোমার পরের গানে যাচ্ছে। তোমায় গান শোনাবো তোমায় গান শোনাবো তাই তোমায় জাগিয়ে রাখো বাঙালিয়া তোমায় গান চমক দিয়ে তুমি চমক দিয়ে গান শোনাবো তোমায় গান শোনাবো আমার ঘিরে পাখি নীরে আমার গান তাদের মাঝে মাঝে থামতে দিলে না তাদের মাঝে মাঝে থামতে দিলে আমায় পরশ করে সুধা করে যাও দেশে আড়ালেতে দাঁড়িয়ে থাকো খুব সুন্দর, সুন্দর দাদা। আমি শুরু করি। হ্যাঁ, বলি আসলে রবীন্দ্রনাথ ঠাকুর আজও বাঙালি তথা সকল মানুষের চিত্ত গগনে মধ্যাহ্ন সূর্যের মতো উদ্ভাসিত বাংলা সাহিত্যকে রবীন্দ্রনাথ নতুন করে গড়েছিলেন। তার অক্লান্ত সাধনায় যে সাহিত্য আজ বিশ্ব দরবারে উত্তঙ্গ শীর্ষে
বাঙালি জাতি আজ আন্তর্জাতিকতায় স্বীকৃতি, যার জন্য তিনি তো স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছে, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি আনন্দ ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলেন, কেটেছিল দিন হেলা। গোপন রহে গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহে গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমারে তুমি অশেষ করেছ, এমনি বিনা তবু আমারে তুমি অশেষ করেছ, এমনি বিনা তবু রায় ফেলে আবার ধরেছ, জীবন
তাহা খবর, আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব। তোমারে ওই অমৃত পরশে আমার হিয়া খানি, হারালো সীমা বিপুল হরষে, উথলি ওঠে বাণী। তোমারে ওই অমৃত পরশে আমার হিয়া খানি, হারালো সীমা বিপুল হরষে, উথলি ওঠে প্রাণী। আমার শুধু একটি মুঠি ভরে দিতেছ দান দিবস বিভবরে, আমার শুধু একটি মুঠি ভরে দিতেছ দান দিবস বিভবরে, হলো না সারা কত না যুগ ধরে, দেবরিয়া বিলব, আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব। রায় পেলে আবার ঘুরেছ, জীবন নব নব, আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব। সুজিত দা, এবার আপনি করুন। গান ভালো লাগলে অডিয়েন্সরা কিন্তু ডিজিটাল ক্ল্যাপিং করতে পারেন, অসুবিধা নেই। ওকে, কন্টিনিউ। দেখা যাচ্ছে না, অসুবিধা নেই। দুই ঘরটা আগুন বাসে আমায় দেখি নম্বরটা করুন। বছরে মাসে চিরিস গানে পুরের পানে চলো প্রাণ দেখি আমার কখনে দেখি
কবিতা আর কবিতা তার মর্মরসর আমায় নিঃশ্বাসে সে কি আসে সে কি আসে জানাই মাসে আমার ভাবনাতে তারা সারা প্রত্যহময় প্রাণময় মনের বাতাস এলো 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 আরেকটা করবো নাকি? হ্যাঁ, আপনি আরেকটা করবেন। আচ্ছা ছিল মনের পথে আমি যে গেছি বিনীত আজ কি ঘটিল চিহ্ন মনের মনে মনে জানি নাই ভাই অনুকূল বায়ু তিনি তোমায় আসিবে সময় তুমি যে আমায় চিনো আমি যে তাহার শিকার জানি মনে তার কাছে ঠিকানা রয়েছে তাহার জানি মনে সাথে ঠিকানা রয়েছে পথের ধারেতে জানি জানি তারা ভেঙে দেবে মৃদু সংকেত আছে আমি আমি
শুরু করুন। প্রাচীন ঋষিরা গন্ধমধুর অন্ধকারের পথে দাঁড়িয়ে বন, আকাশ, নক্ষত্র ও নদীতট লক্ষ্য করে বলেছিলেন, পশ্য দেবস্য কাব্যান মমারণ জির্জাতি অহো, যার অর্থ বিশ্ব দেবতার এই অমর কাব্য প্রত্যক্ষ করো, যা কখনো জীর্ণ হয় না, কখনো ক্ষয়প্রাপ্তি হয় না। আমরাও যেন সেই অঙ্গীকারবদ্ধ হই। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। আমার মধ্যে তোমার প্রকাশ, তাই এত মধুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে করো তোমার রূপের লীলা, জাগে হৃদয় ফুল। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। তোমায় আমায় মিলন ভুলে সকলে যায় খুলে, বিশ্ব সাগর ঢেউ খেলায় উঠে তখন দোলে। তোমায় আমায় মিলন ভুলে সকলে যায় খুলে, বিশ্ব সাগর ঢেউ খেলায় উঠে তখন দোলে। তোমার আলোয় নাই তো ছায়া, আমার মাঝে পায় সে কায়া। তোমার আলোয় নাই তো ছায়া, আমার মাঝে পায় সে কায়া। পায় সে আমার সৃজনে সুন্দর বিধুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর।
আর একটা গান কি গাইবো? বুঝতে পারছি না, টাইম আছে। অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই। কোন খেলা যে খেলবো কখন, তোমার আপন খেলার সাথে করো, তাহলে আর ভাবনা তো নাই। আপন খেলার সাথে করো, তাহলে আর ভাবনা তো নাই। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সে কথাটাই। কোন খেলা যে খেলবো কখন, শিশির ভেজা সকাল বেলা, আজকে তোমার ছুটির বেলা। শিশির ভেজা সকাল বেলা, আজকে তোমার ছুটির বেলা। বর্ষণহীন মেঘের বেলা, তার শনে মনকে ভাসায়। বর্ষণহীন মেঘের বেলা, তার শনে মনকে ভাসায়। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সে কথাটাই। কোন খেলা যে খেলবো কখন, তোমার নিঠুর খেলা খেলবে যেদিন, বাঁচবে সেদিন ভীষণ ভেড়ে। ঘনাবে মেঘ, আধার হবে, আকাশ ঘেরে। তোমার নিঠুর খেলা খেলবে যেদিন, বাঁচবে সেদিন ভীষণ ভেড়ে। ঘনাবে মেঘ, আধার হবে, কাঁদবে বাঁশি। সেদিন যেন তোমার ডাকে ঘরের বাঁধন আর না থাকে। সেদিন যেন তোমার ডাকে ঘরের বাঁধন আর না থাকে। অকাতরে পরাণটাকে প্রলয় দোলায় দোলাতে চাই। অকারণে পরাণটাকে প্রলয় দোলায় দোলাতে চাই। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সে কথাটাই। কোন খেলা যে খেলবো কখন, তোমার আপন খেলার সাথে করো, তাহলে আর ভাবনা তো নাই। আপন খেলার সাথে করো, তাহলে আর ভাবনা তো নাই। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সে কথাটাই। কোন খেলা যে খেলবো কখন। সুজিত বাবু আরেকটা গান করে কমপ্লিট করুন। সুজিতদা আপনি গান করুন।
লাস্টে নিম করলাম শেষ করলাম, বুঝলে? সময় কি বলছে, একটা একটা নাকি দুটো? না আপনি করুন। আর আমাদের ইন্ট্রোডিউসার একটুখানি রিকোয়েস্ট করেছে ভাবনা কাহারে যদি কেউ আপনাদের দুজনের মধ্যে কেউ যদি সেটা গান। ওদি করবেন। এখন একটা করুন, শেষ গান ওটা দিয়ে করবেন। তারপরে রিকোয়েস্ট করে প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা উড়িয়ে গেল এত বেদন কিছুই কি রইল না সেই যে আমার
আচ্ছা, শেষ ঝিমলি ম্যাডাম একটা গান দিয়ে কমপ্লিট করুন। আচ্ছা, ওকে। আমি পাহাড়ের সাগর পাড়ি দেব, সংসারের বায়ে আমার ভয়ে ভাঙাই নাই। আমি পাহাড়ের সাগর পাড়ি দেব, মা বইবানে ভরসা নিয়ে ছেঁড়া পালে বলে, মা বইবানে ভরসা নিয়ে ছেঁড়া পালে বলে, তোমার ওই পারেতে যাবে করি ছায়া বটে ছায়ে। আমি মারের সাগর পাড়ি দেব, সংসারের বায়ে আমার ভয় ভাঙাই নাই। আমি মারের সাগর পাড়ি দেব। আমারে সে দেখাবে যে আমারে চাই, আমি অভয় মনে ছাড়ব তোরে, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। আমারে সে দেখাবে যে আমারে চাই, আমি অভয় মনে ছাড়ব তোরে, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। দিন পুরাণে জানে জানে পৌঁছে ঘাটে দেব পানি, দিন পুরাণে জানি জানি পৌঁছে ঘাটে দেব পানি। আমার দুঃখ দিনে রক্ত কামল তোমার করুণ পায়ে, আমি মারের সাগর পাড়ি দেব, ভীষণ ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নাই। আমি মারের সাগর পাড়ি দেব।